হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো হাওড়া থেকে দীঘাগামী ট্রেন নম্বর 22897 কান্ডারি এক্সপ্রেসের সম্বন্ধে। যদিও আরও দুটি ট্রেন আছে, যেমন পাহাড়িয়া এক্সপ্রেস আর তাম্রলিপ্ত এক্সপ্রেস। তাছাড়াও আমি আজ এই ট্রেনটির ভিডিও বানাচ্ছি। ট্রেনটি প্রতিদিন হাওড়ার 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2:25 দুপুর 2:25 ছেড়ে চলে যায়। ট্রেনটির ভাড়া 175 টাকা। পরের স্টেশনগুলির ডিটেলস দেওয়ার আগে বন্ধুরা ইন্ট্রো চালিয়ে দিই, ততক্ষণে আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ট্রেনটির প্রথম স্টপ সাঁতরাগাছি জংশন। ট্রেনটি এখানে 2:42 3 নম্বর প্ল্যাটফর্মে আসে। ট্রেনটি এখান থেকে 2:44 ছেড়ে চলে যায়। ট্রেনটি এখানে মাত্র 2 মিনিটে স্টপ দেয়। ট্রেনটির দ্বিতীয় স্টপ উলুবেড়িয়া। ট্রেনটি এখানে 2:04 3 নম্বর প্ল্যাটফর্মে এসে 2:05 ছেড়ে চলে যায়। ট্রেনটি এখানে মাত্র 1 মিনিটে স্টপ দেয় উলুবেড়িয়া। তারপরে স্টেশন মেচেদা। ট্রেনটি এখানে 3:37 3 নম্বর প্ল্যাটফর্মে এসে 3:39 ছেড়ে চলে যায়। ট্রেনটি এখানে 3 মিনিট স্টপ দেয়। স্টেশনটির নাম মেচেদা। তারপরে স্টেশন তমলুক। ট্রেনটি এখানে বিকেল 4টের সময় 2 নম্বর প্ল্যাটফর্মে এসে বিকেল 4:02 ছেড়ে চলে যায়। ট্রেনটি এখানে 2 মিনিট স্টপ দেয় তমলুক। তারপরে স্টেশন কাথি। ট্রেনটি এখানে 4:55 1 নম্বর প্ল্যাটফর্মে এসে 4:57 ছেড়ে চলে যায়। ট্রেনটি এখানে মাত্রই 2 মিনিটের স্টপ দেয়। স্টেশনটির নাম কাথি। এই যে ট্রেনটিকে দেখতে পাচ্ছেন, এটি তাম্রলিপ্ত এক্সপ্রেস। ট্রেনটি এখানে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তারপরে স্টেশন রামনগর। ট্রেনটি এখানে 5:20 1 নম্বর প্ল্যাটফর্মে এসে 5:22 ছেড়ে চলে যায়। ট্রেনটি এখানে মাত্র 2 মিনিটে স্টপ দেয়। তারপরে এই ট্রেনটির গন্তব্য এবং শেষ স্টপ দীঘা। ট্রেনটি এখানে 5:50 আসে। আমি আজ এই ট্রেনটি ভিডিও বানালাম কারণ অন্য অনেক ট্রেনই আছে। এই ট্রেনটি হলো দুপুরবেলা। আগের ট্রেনগুলো ধরতে অনেক সকালে উঠতে হবে এবং হাওড়া স্টেশনে যেতে হবে, কিন্তু এই ট্রেনটিকে ধরতে কোনো সমস্যা হবে না কারণ ট্রেনটি দুপুরবেলা। তাই আজ আমি এই ট্রেনটিরই ভিডিও বানালাম। আজকের জন্য এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর দয়া করে শেয়ার এবং সাবস্ক্রাইবটা করবেন। টাটা।